আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আপনাদের মাঝে আরও একটি গাড়ির ভিডিও, রিসেলিং গাড়ির ভিডিও উপস্থাপন করছি। আর আজকের গাড়িটা হচ্ছে টাফি গজরাজ 5900 DI। ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো যারা একেবারে ফ্রেশ কন্ডিশন, যাদের টাফি গজরাজের প্রতি নেওয়ার প্রতি ইচ্ছা রয়েছে, এমনকি একেবারে ফ্রেশ কন্ডিশন কয়েক সিজন গাড়ি চলেছে, এমনকি প্যাকেজ বলতে রোটার, কাল্টি এবং ট্রলি সহ এরকম গাড়ি যারা খুঁজছেন, বাজেট কোনো ব্যাপার না, বাজেট নিয়ে কোনো রকমের কোনো সমস্যা নেই। তো নতুনের মতোই গাড়ি চাচ্ছেন যারা, তো তারা এই গাড়িটা দেখতে পারেন, একেবারে ফ্রেশ কন্ডিশন। আর গাড়িটা হচ্ছে 2017 সালের মডেল, সেই সাথে গাড়িটা চলেছে মাত্র 3600 ঘন্টা, বুঝতেই পারছেন। আর গাড়িটার যে আউটলুকিংটা, বনাট মার্কেট থেকে শুরু করে চাকার বিট কন্ডিশন সব কিছুই কিন্তু কোথাও কোনো রকমের কোনো পচা খাওয়া, মরিচা, আঁচড়, দাগ লাগা এরকম কোনো কিছুই লক্ষ্য করা যায় না। আর এটা হচ্ছে টাফি গজরাজ সুপার, বুঝতে পারছেন। সাইড গিয়ারের সাথে 60 হর্স পাওয়ার, 4 সিলিন্ডারের সাথে অনেক শক্তিশালী ইঞ্জিন। আর সেই সাথে আপনারা যে কোনো রকমের ভারী ক্যারিং, চাষবাস, পরিবহন এবং চাষবাস প্রতিটা ক্ষেত্রেই কিন্তু এই গাড়িটার শক্তির বিচারের কথা যদি বলি, অনেক ভালো শক্তিশালী গাড়ি। আর আপনারা দেখতে পারেন, গাড়ি দেখলেই কিনতে হবে এমন কোনো কথা নয়, অবশ্যই দামের সাথে মিলতে হবে। পছন্দের একটা বিষয় রয়েছে, কন্ডিশন দেখে শুনে বুঝে কাগজপত্র, এই গাড়িটার কাগজপত্র কোনো রকমের কোনো সমস্যা নেই। আর গাড়িতে এখন পর্যন্ত ইঞ্জিন এবং গিয়ার বক্সে হাত পড়েনি। ফুয়েল পাম্পের কাজবাজ সেটা আলাদা বিষয়, আউটসাইড যে কাজবাজ এটা আলাদা কথা, কিন্তু ইঞ্জিন এবং গিয়ার বক্স এখনও ইনটেক রয়েছে। আর গাড়িটার সাথে মাস্কিউ রোটার রয়েছে, কাল্টি রয়েছে 11 ফালির। আর যে মাস্কিউ রোটার, সেটার 54 ব্লেডের রোটার রয়েছে। আর বডির কন্ডিশনের কথা যদি বলি, এই গাড়িটার বডির একেবারে নতুন বডি, 15 থেকে 20 দিন হয়েছে বয়স, বডিটার বয়স 15 থেকে 20 দিন, বুঝতে পারছেন। একেবারে নতুন কন্ডিশন, নতুন বডি পেয়ে যাচ্ছেন। সেই সাথে গাড়ির কন্ডিশন অনেক ভালো। আর বডিটা তো হেভি মজবুত একটি বডি রয়েছে গাড়িতে। রোটার আলহামদুলিল্লাহ, রোটারেও অনেক সুন্দর রোটার রয়েছে। কাল্টি 11 ফালের নতুনের মতো কাল্টি রয়েছে। তো বলতে গেলে গাড়িটা একেবারে কন্ডিশন ফুল ওকে রয়েছে, কাগজপত্রেও কোনো সমস্যা নেই। তো গাড়িটা দেখার জন্য আপনাদের যেতে হবে ঝিনাইদহ। আপনারা যারা ঝিনাইদহর আশেপাশে রয়েছেন, যারা যশোর, নড়াইল, এদিকে যারা কুষ্টিয়া, মাগুরা এদিকে যারা রয়েছেন আর কি, তো আপনাদের জন্য খুব ইজি গাড়িটা দেখে আসা। সেই সাথে বাংলাদেশের যে কোনো জেলা থেকেই চাইলে আপনারা গাড়িটা দেখে আসতে পারেন। আর গাড়িটার দাম চাওয়া হচ্ছে, রোটার, কাল্টি এমনকি ট্রলি, হাইড্রোলিক নতুন বডি সহ গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 9 লাখ টাকা। এটাই মোটামুটি ফিক্সড, আমি আবারও বলছি 9 লক্ষ টাকা, এটাই মোটামুটি ফিক্সড। তবে কিছুটা সম্মানী করা যেতে পারে। তো আপনারা কত দিতে পারবেন, এই গাড়িটা কত হলে আপনারা নিতে চান বা নিতে পারবেন, সেটা আপনারা স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, সরাসরি মালিকের নাম্বারে ফোন দিয়ে আপনারা কথাবার্তা বলে নেবেন। তো এই ছিল আজকের মতো গাড়ি। আর যদি মনে করেন আমাদের কাজের মাধ্যমে উপকার হয় আপনাদের, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।